আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছিল জার্মানির কই ছাগল নিয়ে আর কি। জার্মানির ছাগলগুলি দেখতে কীরকম সেই বিষয়ে আর কি আপনাদের সামনে তুলে ধরবো। জার্মানির ছাগলগুলি দেখতে বাংলাদেশের মতনই একটু আর কি অন্যরকম আর কি দেখতে। এই যে দেখতেছেন আপনারা, এটা হচ্ছে ছাগলের খামার, বুঝছেন। এখানে ওই ছাগল পালে আর কি। ওই যে দেখেন ওই ছাগলে কেমনে গুতাগুতি করতে আছে ঠিক আছে। ওই কইতেছে তুই আমি থাকতে অন্যজনকে টাঙ্কি মারতে যাস, তোর এত বড় সাহস, ঠিক আছে। ওই যে কই এখন একটু শাসন করতেছে আর কি, বুঝছেন। খুবই ভালোই আর কি মজা করতে আসছে ওরা আর কি, শাসন করে, মজা করে, ভালোবাসা করে, এই আর কি। ওই যে ওই যে গুতাইতেছে, কয় যা যা তুই ওর লগেই যা, না আর আমি তোর কাছে আর থাকবো না। ওই দেখেন ওই যে আবার কই মারামারি করতেছে। যাই হোক, একটু মজা করলাম, মজা করা ভালো, হাসা ভালো, ঠিক আছে। হাসলে হাত ভালো থাকে আর কি। তাই সবসময় হাসি খুশি থাকবেন, একটু ফান করা আর কি ভালো। এই আর কি কই ছাগলের খামার। জার্মানিতে কই ছাগলের গোস্ত প্রায় 7-8 ইউরো করিয়া আর কি, তাতে দেখা যায় বাংলাদেশে 700-800 টাকা আর কি কেজি পরে আর কি, এই আর কি। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে একটু জানাইবেন কেমন লাগলো। আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।